নমস্কার, আমি সৌমি। তোমাদের সকলকে সহজে নার্সিংয়ে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমরা আগের দিনকে হার্ট নিয়ে আলোচনা করছিলাম। সেখানে আমরা জেনেছিলাম হার্টের স্ট্রাকচার কী, হার্টের চেম্বার, হার্টের লেয়ার, হার্টের সব ভালভগুলো, এগুলো সম্পর্কে, হার্টের ব্লাড সার্কুলেশন, এগুলো আমরা আগের দিন আলোচনা করেছিলাম আগের ভিডিওতে। এবার হার্টের যেই পোর্শনটা বাকি ছিল সেই পোর্শনটা আমরা আজকে আলোচনা করব। আজকে আমরা কি আলোচনা করব? আজকে আমরা আলোচনা করব হার্টের স্ট্রোক ভলিউম, কার্ডিয়াক আউটপুট, হার্ট সাউন্ড এবং কন্ডাকশন সিস্টেম অফ দ্য হার্ট, এইগুলো নিয়ে। এরপর কি পড়ব? কন্ডাকশন সিস্টেম অফ দ্য হার্ট। হার্টের নিজস্ব একটা ইলেকট্রিক্যাল কন্ডাকশন সিস্টেম আছে। তাহলে কি? হার্টের নিজস্ব একটা ইলেকট্রিক্যাল কন্ডাকশন সিস্টেম আছে। সেটা কিসের মাধ্যমে? হার্টের যে মায়োকার্ডিয়াম লেয়ারটা বলেছিলাম, 3টে লেয়ারের মধ্যে, মায়োকার্ডিয়াম লেয়ারের মধ্যে কিছু ফাইবারস আছে, মাসেল ফাইবার আছে, যেগুলো আমাদের কন্ডাকশন সিস্টেমে হেল্প করে, যেগুলোর মাধ্যমে কন্ডাকশনটা হচ্ছে। তাহলে কি? কন্ডাকশন সিস্টেমটা আবার দুটো জিনিস নিয়ে তৈরি। কি? কন্ডাকশন সিস্টেমটা তৈরি হচ্ছে দুটো স্পেশাল নোডস নিয়ে, আর কি? আর কিছু সিরিজ অফ কন্ডাকশন ফাইবার। কন্ডাকশন সিস্টেমটা তৈরি হচ্ছে দুটো স্পেশাল নোডস, কন্ডাকশন নোডস আর সিরিজ অফ কন্ডাকশন ফাইবার নিয়ে। দুটো কন্ডাকশন নোডস কি কি? একটা হচ্ছে এসএ নোড আর একটা হচ্ছে এভি নোড। এসের ফুল ফর্ম কি? এসএ মানে হচ্ছে সিনোঅ্যাট্রিয়াল নোডস, আর এভি মানে হচ্ছে অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড। ঠিক আছে? এসএ নোড, এভি নোড আর কিছু সিরিজ অফ কন্ডাকশন ফাইবার নিয়ে আমাদের কন্ডাকশন সিস্টেমটা তৈরি হচ্ছে। প্রথমে কি? আমাদের যেটা ইলেকট্রিক্যাল ইম্পালস, যে ইলেকট্রিক্যাল ইম্পালসটা আছে হার্টে, সেটা শুরু কোথা থেকে হচ্ছে? ইলেকট্রিক্যাল ইম্পালসটা ফার্স্ট শুরু হচ্ছে এসএ নোড দিয়ে। ফার্স্ট শুরু কোথা থেকে হচ্ছে? এসএ নোড। এসএ নোডটা আমাদের কোথায় অবস্থিত? এটা হচ্ছে হাই ইন দ্য রাইট অ্যাট্রিয়াম। এই যে রাইট অ্যাট্রিয়ামের একদম ওপরের দিকে, রাইট অ্যাট্রিয়ামের ওপরের দিকের এই যে এই পোর্শন, এটা হচ্ছে আমাদের এসএ নোড। এটাকে আমাদের নর্মাল হার্টের পেসমেকার বলা হয়। সিনোঅ্যাট্রিয়াল নোড বা এসএ নোড, এটাকে আমাদের হার্টের নর্মাল পেসমেকার বলা হয়। এখান থেকে ফার্স্ট ইলেকট্রিক্যাল ইম্পালসটা স্টার্ট হয়ে কি করছে? এসএ নোড থেকে ইলেকট্রিক্যাল ইম্পালসটা স্টার্ট হয়ে যে অ্যাট্রিয়ার যে মাসেল ওয়ালগুলো দিয়ে এবার স্প্রেড হচ্ছে। ফলে আমাদের অ্যাট্রিয়াটা, এই ইলেকট্রিক্যাল ইম্পালসটা কি করছে? আমাদের কন্ট্রাকশনে সাহায্য করছে। এসএ নোড থেকে যখনই অ্যাট্রিয়ার ওয়াল দিয়ে এটা স্প্রেড হলো, আমাদের অ্যাট্রিয়ামগুলো তখন কি হচ্ছে? অ্যাট্রিয়ামগুলো তখন কন্ট্রাক্ট হয়ে যাচ্ছে। এসএ নোড থেকে এবার অ্যাট্রিয়ামগুলো কন্ট্রাক্ট করে এবার এটা কোথায় যাচ্ছে? এভি নোড। এই পোর্শনটা, এটা আমাদের এভি নোড। এসএ নোড থেকে ইম্পালসগুলো এবার অ্যাট্রিয়ার ওয়ালের মাধ্যমে এভি নোডে এলো। এভি নোডটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে যে দুটো অ্যাট্রিয়া, সেটা সেপারেট কিসের মাধ্যমে হয়েছে? অ্যাট্রিয়াম সেপ্টাম। যে সেপ্টামের মাধ্যমে এটা ভাগ হয়েছে দুটো ভাগে। সেই সেপ্টামের কাছে, এই ইন্টার অ্যাট্রিয়াম সেপ্টাম, সেখানে হচ্ছে আমাদের এই এভি নোডটা অবস্থিত। এসএ নোড থেকে ইলেকট্রিক্যাল ইম্পালস এভি নোডে এলো। এবার সেটা কিসের মাধ্যমে স্প্রেড হবে? এভি নোড থেকে এবার এই যে সিরিজ অফ কন্ডাকশন ফাইবার আছে বলেছিলাম, সেই একটা হচ্ছে বান্ডিল অফ হিজ। এবার এই যে এখান থেকে বান্ডিল অফ হিজের মাধ্যমে এবার স্প্রেড হচ্ছে। বান্ডিল অফ হিজটা একটা কন্ডাকশন ফাইবার, সেটা এবার এখানে এসে দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে। একটা চলে যাচ্ছে রাইট ভেন্ট্রিকালের দিকে, একটা হচ্ছে লেফট ভেন্ট্রিকালের দিকে। রাইট ভেন্ট্রিকালের ওয়ালের মধ্যে দিয়ে যেই বান্ডিল অফ হিজটা স্প্রেড করছে সেটা হচ্ছে রাইট বান্ডিল অফ হিজ, আর লেফট ভেন্ট্রিকালের মধ্যে দিয়ে যেইটা স্প্রেড হচ্ছে সেটা লেফট বান্ডিল অফ হিজ। ঠিক আছে? এবার বান্ডিল অফ হিজগুলো আবার দেখো সরু সরু শাখায় বিভক্ত হয়েছে যেগুলো, সেইটাকে কি বলা হচ্ছে? সেইটাকে বলা হচ্ছে পার্কেনজি
ফাইবার, সেটাকে বলা হচ্ছে পারকিনজি ফাইবার। তাহলে আমাদের কন্ডাকশন সিস্টেমটা কি হচ্ছে, প্রথমে একটা ইলেকট্রিক্যাল ইম্পালস, সেটা স্টার্ট হচ্ছে আমার এসএ নোড থেকে, এসএ নোড থেকে স্টার্ট হয়ে সেটা অ্যাট্রিয়ার যে ওয়ালগুলো, মাসেলের ওয়ালগুলোর মধ্যে দিয়ে স্প্রেড হয়ে যাচ্ছে এভি নোডে, এভি নোডে যাওয়ার পর সেটা বান্ডিল অফ হিজের মাধ্যমে স্প্রেড হচ্ছে। বান্ডিল অফ হিজটা দুটো ভাগে ভাগ হচ্ছে, একটা লেফট বান্ডিল অফ হিজ, একটা রাইট বান্ডিল অফ হিজ। রাইট বান্ডিল অফ হিজটা আবার যে সরু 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 শাখায় বিভক্ত হয়ে যাচ্ছে, আর সূক্ষ্ম শাখায়, সেটা হচ্ছে পারকিনজি ফাইবার। এর মাধ্যমে আমাদের যে এটা কন্ডাকশন সিস্টেমটা হচ্ছে। আর যখন আমার বান্ডিল অফ হিজের মাধ্যমে স্প্রেড করছে ইলেকট্রিক্যাল ইম্পালসটা, তখন আমার ভেন্ট্রিকলটা কন্ট্রাক্ট করছে। বুঝতে পেরেছো? এই টোটালটা নিয়ে আমার কন্ডাকশন সিস্টেম, মোট তিনটে জিনিস, এসএ নোড, এভি নোড, কিছু সিরিজ অফ কন্ডাকশন ফাইবার, এসএ নোড থেকে শুরু হয়ে এভি নোড, এভি নোড থেকে কন্ডাকশন ফাইবারগুলোর মাধ্যমে কি হচ্ছে। এবার কি বলবো, এবার হচ্ছে হার্ট সাউন্ড। আমাদের যদি আমরা হার্ট সাউন্ড কিভাবে শুনতে পারি, বুকে স্টেথোস্কোপ বসিয়ে, স্টেথোস্কোপ দিয়ে যদি কেউ হার্ট সাউন্ড শোনে, তাহলে যে সাউন্ডটা শোনা যায় সেটাকে কি বলা হয়, লাব ডাব। নর্মাল হার্ট সাউন্ড যেটা, সেটাকে বলা হয় লাব ডাব। লাব এটা হচ্ছে ফার্স্ট হার্ট সাউন্ড, আমাদের ফার্স্ট হার্ট সাউন্ড কি লাব, আর ডাব এটা হচ্ছে সেকেন্ড হার্ট সাউন্ড। লাব ফার্স্ট হার্ট সাউন্ড, ডাব হচ্ছে সেকেন্ড হার্ট সাউন্ড। লাব কখন, যখন আমাদের হচ্ছে অ্যাট্রিওভেন্ট্রিকুলার ভালভ, অ্যাট্রিওভেন্ট্রিকুলার ভালভ অর্থাৎ ট্রাইকাসপিড বাইকাসপিড ভালভগুলো যখন ক্লোজ হয়, তখন যেই সাউন্ডটা হয় তাকে বলা হয় লাব। অ্যাট্রিওভেন্ট্রিকুলার ভালভ ক্লোজ হলে যেই সাউন্ডটা হয় সেটা হচ্ছে লাব। আর সেমি লুনার ভালভ মানে অ্যাওটিক ভালভ আর পালমোনারি ভালভ, এই দুটো ভালভ ক্লোজ হলে যে সাউন্ডটা হয় সেটাকে বলা হয় ডাব। আর নর্মাল হার্ট সাউন্ডকে বলা হয় লাব ডাব। লাব হচ্ছে ফার্স্ট সাউন্ড আর ডাব হচ্ছে সেকেন্ড হার্ট সাউন্ড। লাব হচ্ছে অ্যাট্রিওভেন্ট্রিকুলার ভালভ ক্লোজ হলে যে সাউন্ড সেটা লাব, সেমিলুনার ভালভ ক্লোজ হলে যেই সাউন্ড হয় সেটা হচ্ছে ডাব। আর হচ্ছে অ্যাবনর্মাল হার্ট সাউন্ড কি, অ্যাবনর্মাল হার্ট সাউন্ডকে বলা হয় মারমার্স। এটা হচ্ছে অ্যাবনর্মাল হার্ট সাউন্ড, যখন যে কার্ডিয়াক কোনো ভালভগুলোর যদি কোনো অ্যাবনর্মালিটি থাকে, তখন যে অ্যাবনর্মাল হার্ট সাউন্ড হয় সেটা হচ্ছে মারমার্স। এই গেল আমাদের হার্ট সাউন্ড। স্ট্রোক ভলিউম, স্ট্রোক ভলিউমটা কি, এক একটা বিটে, মানে যে হার্টবিটের এক একটা বিটে বা এক একটা কার্ডিয়াক সাইকেল যখন হয়, সেই এক একটা বিটে ইচ ভেন্ট্রিকেল মানে রাইট ভেন্ট্রিকেল বা লেফট ভেন্ট্রিকেল যেই পরিমাণ ব্লাডটাকে পাম্প আউট করে, যেই পরিমাণ ব্লাডটাকে পাম্প করে, সেইটা হচ্ছে স্ট্রোক ভলিউম। প্রতিটা বিটে, এক একটা বিটে ইচ ভেন্ট্রিকেল যেই পরিমাণ ব্লাডটাকে পাম্প করছে, সেইটা হচ্ছে আমার স্ট্রোক ভলিউম। ঠিক আছে, এরপর কি জানবো, কার্ডিয়াক আউটপুট। কার্ডিয়াক আউটপুট এটা কি, এক মিনিটে ইচ ভেন্ট্রিকেল যেই পরিমাণ ব্লাডটা পাম্প করে সেইটা হচ্ছে কার্ডিয়াক আউটপুট। এক একটা বিটে যেই পরিমাণ করছে সেটা স্ট্রোক ভলিউম, আর এক মিনিটে যেটা করছে সেটা কার্ডিয়াক আউটপুট। তাহলে আমরা কার্ডিয়াক আউটপুট কীভাবে বার করতে পারি, এক মিনিটে কতগুলো হার্টবিট হচ্ছে সেইটা যদি আমরা জানি, তাহলে আমরা ইজিলি কার্ডিয়াক আউটপুট পেয়ে যাব। তাহলে কি, কার্ডিয়াক আউটপুট ইকুয়াল টু কি, স্ট্রোক ভলিউম ইনটু পালস বা হার্ট রেট। এক মিনিটে কতগুলো হার্টবিট হচ্ছে সেটা যদি জানি, সেটা হচ্ছে পালস বা হার্ট রেট, সেটাকে যদি স্ট্রোক ভলিউম দিয়ে গুণ করে দিই, তাহলেই আমরা কার্ডিয়াক আউটপুট পেয়ে যাব। তাহলে যদি একটা এক্সাম্পল দিয়ে দেখা যায়, যদি দেখি স্ট্রোক ভলিউম কত, নর্মালি স্ট্রোক ভলিউম হচ্ছে আমাদের 60 থেকে 80 ml, 60 to 80 ml স্ট্রোক ভলিউম। মানে একটা বিটে এক একটা ভেন্ট্রিকেল 60 থেকে 80
40 ml ব্লাড পাম্প করে। অ্যাভারেজ তাহলে যদি ধরি 70, আর আমাদের যদি অ্যাভারেজ আমাদের নর্মাল পালস কত, নর্মাল পালস হচ্ছে 72 থেকে 80। যদি আমরা ধরো 70 ধরি, যে আমাদের 1 মিনিটে হার্ট রেট 70টা এবং আমাদের স্ট্রোক ভলিউম হচ্ছে 70 ml, ঠিক আছে, তাহলে আমাদের কার্ডিয়াক আউটপুট কত হচ্ছে 4900 ml। আমরা ওটা অ্যাপ্রক্সিমেট 5 লিটার ধরে নিতে পারি, 5 লিটার। তাহলে আমাদের নর্মাল কার্ডিয়াক আউটপুট কত, নর্মাল কার্ডিয়াক আউটপুট হচ্ছে 5 লিটার। কার্ডিয়াক আউটপুট মানে তার মানে হচ্ছে স্ট্রোক ভলিউম ইনটু পালস। এই গেল আমাদের কার্ডিয়াক আউটপুট। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো হার্ট চ্যাপ্টারটা। যদি কোনো অসুবিধা থাকে আমাকে কমেন্ট করে জানিও, আমি তার উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, থ্যাংক ইউ। আর যারা এখনও আগের ভিডিওটা দেখোনি, নিচে ডেসক্রিপশান বক্সে লিংক দিয়ে দিলাম, অবশ্যই দেখো।